নমস্কার, শুভ সন্ধ্যা। দেখো তুমি কেমন করছো। দিদি সাধনা দিদি এসেছেন, দেখা গেছে। নমস্কার দিদি, আজ এই সঙ্গীত প্রতিভার সন্ধানে শ্রীমতী সাধনা ব্যানার্জি দিদির আমন্ত্রণে আজ লাইভ প্রোগ্রামে এসেছি। আমি কবিগুরুর চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি একক গানে ভাষ্য পরিবেশনা করব বলে দিদিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং এই গ্রুপের কর্ণধার শ্রী প্রদীপ দাস মহাশয়কে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাই। যারা গুরুজন এসেছেন তাদের সকলকে আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে দিদি বললেই আমি আমার অনুষ্ঠান শুরু করে দিই। তাহলে আচ্ছা, দিদি এসেছেন। আচ্ছা, আজকে আমার আমি সহযোগিতা পাচ্ছি আমার দাদার শ্রী অখিলেশ মুখার্জি মহাশয়। উনি আমাকে তবলা সঙ্গ দিয়ে আমাকে অনেকখানি গান পরিবেশনে সহায়তা করবেন। আপনারা শুনুন, আজকে প্রথম উনি এসেছেন আমার সাথে একসাথে আমরা অনুষ্ঠানটি করবো বলে দাদাকে আমন্ত্রণ জানিয়েছি আমি। তো আমরা শুরু করে দিচ্ছি দিদি, আপনার অনুমতি নিয়ে। নৃত্যনাট্য চিত্রাঙ্গদার গান শুরু করলাম। মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হলো তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন 12 বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখনই এই নাটকের আখ্যান আরম্ভ। গুরু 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 ভালো নিধু গরজে পর্বত শিখরে অরণ্যে তপস্যা মুখরোলে ঝল ঝল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে গগয় গিয়ে মনিব তাঙ্কুতি চিত্র ব্যাখ্যা মদন খুঁজে মনে কাছে রেখে বুঝি ওই মধু বন্ধ করে দিয়ে গেছে পথে পথে তুহার সন্ধান। গুরু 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 ঘন নিধু গরজে পর্বত শিখরে অরণ্যে তপস্যা। অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো তোমারই করুণা সম্বল যুদ্ধে করো আহ্বান। এই হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন তুমি অর্জুন, হাত ভাগিনী এগিয়ে ভোরধনা মহতে এলো দেবতা তোর জগতে এলো চোখ
দেখিলে তুমি এক পলকে রাখাকে হাসিল কি আপন পুরানো পরিচয় রবি করপাতে পরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে
নারীরে করেছি ব্যর্থ দৃঢ়
জীবনে আমার ভিক ধনুস্বর, ভিক বাহুবল, মুহূর্তের অশ্রু বন্যা বেগে ভাসায় দিল যে মোর পৌরুষ সাধনা। অকৃতার্থ যৌবনের দীর্ঘশ্বাসে বসন্তে করিল ব্যাকুল। তোমার বৈশাখে ছিল প্রখর ব্রহ্মচর্য পুরুষের স্পর্ধায় যে নারীরে পরাভবে লজ্জা পাবে বিশ্বের রমণ। পঞ্চস্বর তোমারই এ পরাজয়, জাগো হে অতনু, সখিরে বিজয় দ্যুতি করতব। নিরস্ত্র নারীর অস্ত্র দাও তারে, দাও তারে অবলার বল।
আমার ঋতু ডালি দিব তোমারি ঘরে আমার ঋতু ডালি দিব কাঙালি নীলাচল দিব কাঙালি নীলাচল তোমার পথে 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 বিছায়ে আমার ঋতু ডালি যে পুষ্পে গাঁথো পুষ্প ধরো তাই ফুলে ফুলে মেলানো তাই ফুলে আমার পূজা নিবেদনের হইল দিও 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 বুঝায়ে আমার ঋতু ডালি তোমার রণজয়ে অভিযানে তুমি আমায় দিও ফুলবাড়ির টিকা আমার ভালে একে দিও দিও রণজয়ে অভিযানে আমার শূন্যতা নাও যদি কোথায় ভরিয়ে দেব তোমার জলধ্বনি ঘোষণে জলধারে আলোচনের আহ্বান জাগায় আমার তালে দক্ষিণ বালে আমার ঋতু ডালি মণিপুর নিকট হিতা তোমার চিনে তা বসিলে মোর পূজা তব ছিল না মোর তবে কেন বারণ মোহনী মোর গায়ে এলে তরুণী কব কব শুনে তা বসিলে পুরুষের কীর্তন করেছি শিক্ষা সুধীরয় মনোহরণে রূপরেখা কুসুমধনু অপমানে লাঞ্ছিত তরুণ অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল নারায়ণ ফেরাও গেল ফিরে দয়া করো ভগবীরে শুধু এক পুরুষের জন্যে পুষ্প লাবণ্যে মোর দেহ অবসর দিল মূল্য মর্মে অতুল্য কুসুমধনু অপমানে লাঞ্ছিত তরুণ তাই আমি দিনুগণ তাই আমি দিনুগণ কটাক্ষে আমি অপমান চলন মম পঞ্চমরণ তাই আমি দিনুগণ দিবে মনোমোহি নাইবে তুহি উন্নসিরে ভাবিয়া চিরে বন্দি করিবে ভুজ পাশে বিদ্রুপ হাসে বন্দি করিবে ভুজ পাশে মণিপুর রাজকন্যা কান্ত হৃদয়ে হৃদয়ে হবে ধন্যা তাই আমি দিনুগণ তাই আমি দিনুগণ এ কি দেখি এ কে এলো মোর দেহে পূর্ব ইতিহাস হারা আমি কোন গত জনমের স্বপ্ন বিশ্বের অপরিচিত আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা আমি শুধু এক রাত্রের ফোঁটা অরণ্যের পিতৃ মাতৃশিল্পী শুধু এক প্রভাতে পরবায় তারপরে ধূসজ্জা তারপরে ধরণীর চির অবহেলা
বাঁধিয়া অঙ্গ সহচরী করি এই মায়া লাবণ্যে মোর কি অভিসম্পাদ ক্ষণিক যৌবন বন্যা রক্ত স্রোতে তরঙ্গিয়া উন্মাদ করেছে মোরে স্বপ্ন মদের নেশায় মেশায় উন্মত্ততা লাগায় দেহে মনে কি বিপুল ব্যথা বলে মন শিরে শিরে একটি দাহ কি প্রবাহ চুটিতে সর্বদেহে ছুটে ধরে লাগা লাগায় দেহে মনে কি বিপুল ব্যথা
আছে মানিবে কি হার ধিক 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 বীর তুমি বিশ্বজয়ী নারী যে মায়াময়ী নিন্দর রুচি দেখি করেছি গান ধিক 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 লজ্জা লজ্জা হারে কি লজ্জা মিথ্যার উপমান মিথ্যা সজ্জা এ যে মিছে স্বপ্নের স্বর্গ এ যে শুধু ক্ষণিকের অর্ঘ এই কি তোমার উপহার ধিক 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 হে সুন্দরী অনুমোদিত যৌবন আমার সন্ন্যাসীর ব্রতবন্ধ দিল ছিন্ন করে পৌরুষের সে অধৈর্য তাহারে গৌরব মানিয়া আমি তো আচার ভীরু নারী নই শাস্ত্র বাক্যে বাঁধা এসো সখী দুঃসাহসী প্রেম বহন করুক আমাদের অজানার পথে তবে তাই হোক কিন্তু মনে রেখো হিংসুক দলের প্রান্তে এই যে দুলিছে একটু শিশির তুমি যারে করিছ কামনা সে এমনই শিশিরের কণা নিমেষে সমাধি কোন দেবতা সে কি পরিহাসে ভাসালো মায়ায় হেলায় কোন দেবতা সে কি পরিহাসে ভাসালো মায়ায় আজ মোরে সপ্তলোক স্বপ্ন মনে হয় শুধু একা পূর্ণ তুমি সর্ব তুমি বিশ্ববিধাতার গর্ব তুমি অক্ষয় ঐশ্বর্য তুমি এক নারী সকল দৈন্যের তুমি মহা অবসান সব সাধনা তুমি শেষ করিলাম সে আমি যে আমি নই হায় পার্থ হায় এ যে কোন দেবের ছলনা যাও যাও ফিরে যাও বীর শৌর্য বীর্য মহত্ব তোমার দিও না মিথ্যার পায়ে যাও যাও ফিরে যাও ঢাকে ক্লান্ত হুতাশ ভগবান
কি ভাবেছ না কি ভাবেছ চিত্রাঙ্গদাম রাজকুমারী কেমন না জানি আমি তাই ভাবে মনে শীত করু বসে শীত করু বসে হেন বঙ্গিম ভোর যুগ নাহি গান হেন উজ্জ্বল কজ্জল আঁকি তারা শীত করু বসে সন্ধে তারে লক্ষ কিনা কিটুকার বাহু যদি মিলে দেখা তবে তারি সাথে ছুটে যাব আমি আত্মধরে যদি মিলে দেখা তবে তারি সাথে ভাগ্যবতী সেজে Yeah.
ভালো লেগেছিল বলে তব করযুগে সখী দিয়েছিল ভরি সৌন্দর্যের ডালি। নন্দন কানন হতে পুষ্প তুলে এনে বহু সাধনা, যদি সাঙ্গ হলো পূজা তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যে সাজি থাপ্পড়ে মন্দির বাড়ি। এইবার প্রসন্ন নয়নে যাও সেবিকার পানে। আমি রাজেন্দ্র নন্দিনী নহি দেবী নহি সামান্যা নারী, আমি চিত্রাঙ্গদা পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু কোণে নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী, ধন্য ধন্য ধন্য।
কৃষ্ণর শান্তি শেষ হলো আমার এই উপস্থাপনা নৃত্যনাট্য চিত্রাঙ্গন। নমস্কার জানাই আপনাকে সকলকে, অনেক অনেক ধন্যবাদ। আমি একটু কমেন্ট কারোর কিছু দেখিনি, এখন আছে পরে দেখবো। সকলকে আমি আমার পরম শ্রদ্ধা জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। সাধনা দিদি ভাইকে আমার প্রণাম জানাই, শেষ করলাম। শুভরাত্রি।